কি আদেশ মহারাজ? ক্ষুদ্র ছাক শিশু, দরিদ্র বালিকার স্নেহের পুত্তলি, তারে নাকি কেড়ে আনিয়াছ মার কাছে বলি দিতে। ইরান কি নেবেন জননী প্রসন্ন দক্ষিণ হস্তে? কেমনে জানিব মহারাজ? কোথা হতে অনুচরগণ আনে পশু দেবীর পূজার তরে। হ্যাঁ গা, কেন তুমি কাঁদিতেছ? আপনি নিয়েছে যারে বিশ্বমাতা, তার তরে ক্রন্দন কি শোভা পায়? কে তোমার বিশ্বমাতা? মোর শিশু চিনিবে না তারে। মাহারা শাবক জানি না সে আপন মায়েরে। আমি যদি বেলা করে আসি, খাই না সে তৃণদল। ডেকে ডেকে যায় পথপানি, কোলে করে নিয়ে তারে ভিক্ষা অন্য কয়জনে ভাগ করে খাই। আমি আমি তার মাতা। মহারাজ, আপনার প্রাণ অংশ দিয়ে যদি তারে বাঁচাইতে পারিতাম, দিতাম বাঁচায়। মা তাহারে নিয়েছেন, আমি তারে আর ফিরাবো কেমনে? বৎস, আমি বাক্যহীন। এত ব্যথা কেন, এত রক্ত কেন, কে বলিয়া দিবে মোরে? মা, জন্ম পুজিনু তোরে, তবু তোর মায়া বুঝিতে পারিনে। করুণায় কাঁদে প্রাণ মানবের, দয়া নাই বিশ্বজননী। তুমি তো নিষ্ঠুর নহ, আখি প্রান্তে তবু অশ্রু ঝরে মোর দুঃখে। তবে এসো তুমি, এ মন্দির ছেড়ে এসো। তবে ক্ষম মোরে, মিথ্যা আমি অপরাধী করেছি তোমায়। মা, তোমার মন্দিরে একই নূতন সঙ্গীত ধ্বনিয়া উঠিল আজি। হে গিরিনন্দিনী, করুণা কাতর কণ্ঠস্বরে ভক্তহৃদি অপরূপ বেদনায় উঠিল ব্যাকুলি। হে শোভনে, কোথা যাব এ মন্দির ছেড়ে? কোথায় আশ্রয় আছে? রাজার ভাণ্ডারে এসেছি বলির পশু সংগ্রহ করিতে। মন্দিরিতে জীব বলি এ বৎসর হতে হইল নিষেধ। তাই তো, বলি নিষেধ? কি স্বপ্নে শুনি? স্বপ্ন নহে প্রভু, এতদিন স্বপ্নে ছিনু, আজ জাগরণ। বালিকার মূর্তি ধরে স্বয়ং জননী মোরে বলে গিয়েছেন, জীব রক্ত সহে না তার। এতদিন সহিল কি করে? সহস্র বৎসর ধরে রক্ত করেছেন পান, আজি এ অরুচি। করেননি পান, মুখ ফিরাতেন দেবী, করিতে শোণিতপাত তোমরা যখন। মহারাজ, কি করিছ ভালো করে ভেবে দেখো। শাস্ত্রবিধি তোমার অধীন নহে। সকল শাস্ত্রের বড় দেবীর আদেশ। একে ভ্রান্তি, তাই অহংকার। অজ্ঞ নর, তুমি শুধু শুনেছ দেবীর আদেশ, আমি শুনি নাই। তাই তো, এ বড় আশ্চর্য, ঠাকুর শোনেন নাই? দেবী আজ্ঞা নিত্যকাল ধ্বনিছে জগতে,
সেই তো বধিরতম, যে জন সে বাণী শুনেও শোনে না। বাসন্ন নাস্তিক তুমি। ঠাকুর, সময় নষ্ট হয়, যাও এবে মন্দিরের কাজে, প্রচার করিয়া দিও পথে যেতে যেতে, আমার ত্রিপুর রাজ্যে যে করিবে জীব হত্যা, জীব জননীর পূজার ছলে, তারে দিব নির্বাসন দণ্ড। এই কি হইল স্থির? স্থির এই। তবে উচ্ছন্ন উচ্ছন্ন যাও। তুমি কি ভেবেছ মনে ত্রিপুরেশ্বরী ত্রিপুরার প্রজা? প্রচারিবে তারপরে তোমার নিয়ম, হরণ করিবে তাহার বলি। কেন সত্য নাই তব? আমি আছি মায়ের সেবক। ভেবে দেখো মহারাজ, যুগে যুগে যে পেয়েছে শত সহস্রের ভক্তির সম্মতি, তাহারে করিতে নাশ তোমার কি আছে অধিকার? থাক তর্ক, আদেশ প্রচার করো গিয়ে, আজ হতে বন্ধ বলিদান। সংসার যাবে মন কেড়ে লয়, জাগে না যখন তখন অভিনা প্রণয় তোমার, গাহিব সে তব গান। সংসার যাবে মন কেড়ে লয়, জাগে না যখন মহারাজ, শুনিতেছ? মার দ্বার হতে আমার পূজার বলি ফিরাইয়া দিয়েছে। জানি তাহা। জানো তুমি? নিষেধ করনি তব? জ্ঞাতসারে মহিষীর অপমান। তারে ক্ষমা করো প্রিয়ে। দয়ার শরীর তব, কিন্তু মহারাজ এ তো দয়া নয়, এ শুধু কাপুরুষতা। দয়ায় দুর্বল তুমি। নিজ হাতে দণ্ড দিতে নাহি পারো যদি, আমি দণ্ড দিব। বলো মোরে, বলো মোরে, কি সে অপরাধী? দেবী, অপরাধী আমি। অপরাধ আর কিছু নহে, তোমারে দিয়েছি ব্যথা, এই অপরাধ। কি বলিছ মহারাজ? আজ হতে দেবতার নামে জীব রক্তপাত আমার ত্রিপুর রাজ্যে হয়েছে নিষেধ। কাহার নিষেধ? জননী। কে শুনেছে? আমি। তুমি? মহারাজ, শুনে হাসি আসে। রাজোদ্বারে এসেছেন ভুবন ঈশ্বরী জানাইতে আবেদন। এসো না মহিষী, জননী আপনি এসে সন্তানের প্রাণে বেদনা জানাইছেন, আবেদন নহে। কথা রেখে দাও মহারাজ, মন্দিরের বাহিরে তোমার রাজ্য, যেথা তব আজ্ঞা নাহি চলে সেথা আজ্ঞা নাহি দিও। মার আজ্ঞা, মোর আজ্ঞা নহে। কেমনে জানিলে? ক্ষীণ দীপলোকে গৃহকোণে থেকে যায় অন্ধকার, সব পারে, শুধু আপনার ছায়া কিছুতে ঘুচাতে নারে দ্বীপ। মানবের বুদ্ধি দ্বীপ সম, যত আলো করে দান তত তত রেখে দেয় সংশয়ের ছায়া। স্বর্গ হতে নামে যবে জ্ঞান, নিমেষে সংশয় টুটে। আমার হৃদয়ে সংশয় কিছুই নাই। শুনিয়াছি আপনার পাপ পুণ্য আপনার কাছে, তুমি থাকো আপনার অসংশয় নিয়ে। আমারে দুয়ারে ছাড়ো, আমার পূজার বলি আমি নিয়ে যাই আমার মায়ের কাছে। দেবী, জননীর আজ্ঞা পারি না লঙ্ঘিতে। আমিও পারি না। মার কাছে আছি প্রতিশ্রুত, সেই মতো যথাশাস্ত্র যথাবিধি পুজিব তাহারে। যাও, তুমি যাও। যে আদেশ মহারানী। হৃদয়ে
কেবলই একেলা দক্ষিণ বাতাস যদি বন্ধ হয়ে যায়, ফুলের সৌরভ যদি নাহি আসে, 10 দিক জেগে ওঠে যদি 10টি সন্দেহ সম, তখন কোথায় সুখ, কোথা পথ? জানো কি অপর্ণা, একেলা কারে বলে? জানি, যবে বসে আছি ভরা মনে, দিতে চাই, নিতে কেহ নাই। সৃজনের আগে দেবতা যেমন একা, তাই বটে, তাই বটে। মনে হয় এ জীবন বড় বেশি আছে, যত বড় তত শূন্য, তত আবশ্যকহীন। জয়সিংহ, তুমি বুঝি একা? তাই দেখিয়াছি, কাঙাল যে জন তাহারও কাঙাল তুমি। যে তোমার সব নিতে পারে তারে তুমি খুঁজিতেছ, যেন ভ্রমিতেছ দিন দুঃখী সকলের দ্বারে। এতদিন ভিক্ষা মেগে ফিরিতেছি, কত লোক দেখি, কত মুখপানে চাই। লোকে ভাবে শুধু বুঝে ভিক্ষা তরে, দূর হতে দেয়, তাই মুষ্টি ভিক্ষা ক্ষুদ্র দয়া ভরে। এত দয়া পাইনি কোথাও, চাহাবে আপনার দৈন্য আর মনে নাহি পড়ে। যথার্থ যে দাতা আপনি নামিয়া আসে দান রূপে দরিদ্রের পানে ভূমি তলে, যেমন আকাশ হতে বৃষ্টি রূপে মেঘ নেমে আসে মরুভূমে, দেবী নেমে আসে মানবী হইয়া, যারে ভালোবাসি তার মুখে। দরিদ্র ও দাতা দেবতা মানব সমান হইয়া যায়। ওই ওই আসিতেছেন মোর গুরুদেব। আমি তবে সরে যাই অন্তরালে, ব্রাহ্মণের বড় ভয় করি। কি কঠিন তীব্র দৃষ্টি, কঠিন ললাট, পাষাণ সোপান যেন দেবী মন্দিরের। কঠিন কঠিন বটে, বিধাতার মতো কঠিনতা নিখিলের অটল নির্ভর। গুরুদেব, যাও যাও, আনিয়াছি জল। থাক, রেখে দাও জল। বসন, কে কে চাহে বসন? অপরাধ করেছে কি গুরুদেব? আবার কে কে নিয়েছে অপরাধ তব? ঘোর কলি এসেছে ঘনায়, বাহুবল রাহু সম ব্রহ্মতেজ গ্রাসী মানে চয়। সিংহাসন তোলে শির যজ্ঞ বিধি পড়ে। হায় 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 হায়, কলির দেবতা, তোমরাও চাটুকার সভাসদ সম নত শিরে রাজাজ্ঞা বহিতেছ। চতুর্ভুজা, চারিহস্ত আছো জোর করি। বৈকুণ্ঠকে আবার নিয়েছে কেন দৈত্যগণ, গিয়েছে দেবতা যত রসাতলে। শুধু দানবে মানবে মিলে বিশ্বের রাজত্ব দর্পে করিতেছে ভোগ। দেবতা না যদি থাকে, ব্রাহ্মণ রয়েছে, ব্রাহ্মণের রোষ যজ্ঞে দণ্ড সিংহাসন অবিকাষ্ট হবে। বৎস, আজ করেছি রুক্ষ আচরণ তোমা পরে, চিত্ত বড় ক্ষুব্ধ মোর। কি হয়েছে প্রভু? কি হয়েছে? কি হয়েছে সুধাও অপমানিত ত্রিপুরেশ্বরী রে? এই মুখে কেমনে বলিব কি হয়েছে? কে করেছে অপমান? গোবিন্দ মাণিক্য। গোবিন্দ মাণিক্য? প্রভু, কারে অপমান? কারে? তুমি, আমি, সর্বশাস্ত্র, সর্বদেশ, সর্বকাল, সর্বদেশ কাল অধিষ্ঠাত্রী মহাকালী সকলের করে অপমান। ক্ষুদ্র সিংহাসনে বসে মার পূজা বলি নিষেধিল স্পর্ধা ভরে। গোবিন্দ মাণিক্য? হ্যাঁ গো হ্যাঁ, তোমার রাজা গোবিন্দ মাণিক্য, তোমার সকল শ্রেষ্ঠ, তোমার প্রাণের অধীশ্বর।
অকৃতজ্ঞ, পালন করিনু এত যত্নে স্নেহে তোরে শিশুকাল হতে। আমার চেয়ে প্রিয়তর আজ তোর কাছে গোবিন্দ মাণিক্য। প্রভু, পিতৃকোলে বসি আকাশে বাড়ায় হাত ক্ষুদ্র মুগ্ধ শিশু পূর্ণচন্দ্র পানে। দেব, তুমি পিতা মোর, পূর্ণ শশী মহারাজ গোবিন্দ মাণিক্য। কিন্তু এ কি বকিতেছে, কি কথা শুনিনু? মায়ের পূজার বলি নিষেধ করেছে রাজা, এ আদেশ কে মানিবে? না মানিলে নির্বাসন। মাতৃপূজাহীন রাজ্য হতে নির্বাসন দণ্ড নহে, এ প্রাণ থাকিতে অসম্পূর্ণ নাহি রবে জননীর পূজা। যার পরে রয়েছে যে ভার বল তার আছে সে কাজের। করিবই মার পূজা যদি সত্য মায়ের সেবক হই মোরা। চলো প্রভু, বাজাই মায়ের ডঙ্কা, ডেকে আনি পুরবাসীগণে, মন্দিরের দ্বার খুলে দি। ওরে আয় তোরা, আয় আয়, অভয়ার পূজা হবে, নির্ভয়ে আয় রে তোরা, মায়ের সন্তান আয় পুরবাসী। চলে যাও হেতা হতে, নিয়ে যাও বলি। রঘুপতি, শোনো নাই আদেশ আমার? শুনি নাই। তবে তুমি এ রাজ্যের নও। নহি আমি আছি যেথা, সেথা এলে রাজদণ্ড খসে যায় রাজহস্ত হতে, মুকুট ধুলায় পড়ে লোটে। কে আছিস? আন মার পূজা। গুরুদেব, আয়োজন হয়েছে পূজার, প্রস্তুত রয়েছে বলি। এ কি বলি? বলি কার তরে? মহারাজ, তুমি হেথা। তবে শোনো নিবেদন, একান্ত মিনতি তব যুগল চরণ তলে। প্রভু, ফিরে দাও তব গর্বিত আদেশ, মানব হইয়া দাঁড়ায় না দেবীরে আচ্ছন্ন করে। ঠিক জয় সিংহ, ঠিক। ওঠো ওঠো, চরণে পতিত কার কাছে? আমি যার গুরু, এ সংসারে মোর এই পদতলে তার একমাত্র স্থান। মূঢ়, ফিরে দেখ, গুরু চরণ ধরে ক্ষমা ভিক্ষা কর। রাজার আদেশ নিয়ে করিব দেবীর পূজা। করাল কালিকা, এত কি হয়েছে তোর অধঃপাত? থাক পূজা, থাক বলি। দেখিব দেখিব রাজার দর্প কতদিন থাকে। চলে আসো জয় সিংহ। ঠাকুর, জয় সিংহ যা চলে গেল। হায়, এ সংসারে বিনয় কোথায়? মহাদেবী যারা করে বিচরণ তব পদতলে, তারাও সেখানে হায় কত ক্ষুদ্র তারা। হরণ করিয়া লয়ে তোমার মহিমা আপনার দেহে বহে, এত অহংকার। এখনো গেল না আধার, এখনো রহিল বাধা, এখনো গেল না কি জন্য ডেকেছো গুরুদেব? ও নক্ষত্র রায়, এসো এসো। কাল রাত্রে স্বপন দিয়েছে দেবী, তুমি হবে রাজা। আমি হব রাজা?
বলো কি ঠাকুর, রাজা হব? এ কথা নতুন শোনা গেল। তুমি রাজা হবে? বিশ্বাস না ও? দেবীর স্বপন সত্য, রাজ টিকা পাবে তুমি, নাহিক সন্দেহ। নাহিক সন্দেহ, কিন্তু যদি নাই পাই? আমার কথায় অবিশ্বাস? অবিশ্বাস কিছু মাত্র নেই, কিন্তু দৈবাতের কথা যদি নাই হয়? অন্যতা হবে না কভু। অন্যতা হবে না? দেখো প্রভু, কথা যেন ঠিক থাকে শেষে। রাজা হয়ে মন্ত্রীটারে দেবদূর করে সর্বদাই দৃষ্টি তার রয়েছে পড়িয়া হামা পড়ে, যেন সে বাপেরও পিতামহ। বড় ভয় করি তারে। বুঝেছ ঠাকুর, তোমারে করিব মন্ত্রী। মন্ত্রিত্বের পদে পদাঘাত করি আমি। আচ্ছা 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 আচ্ছা, জয় সিংহ মন্ত্রী হবে। কিন্তু হে ঠাকুর, সবই যদি জানো তুমি, বলো দেখি কবে রাজা হব? রাজ রক্ত চান দেবী। রাজ রক্ত চান? রাজ রক্ত আগে আনো, পরে রাজা হবে। পাবো কোথা? ঘরে আছে গোবিন্দ মাণিক্য, তারই রক্ত চায়। গুরুদেব, তাঁরই রক্ত চাই? স্থির হয়ে থাকো জয় সিংহ, হয়েও না চঞ্চল। বুঝেছ, বুঝেছ কি নক্ষত্র রায়? শোনো শোনো শোনো, তবে গোপনে তাহারে বধ করে আনিবে সে তপ্ত রাজ রক্ত দেবীর চরণে। গুরুদেব, আহ জয় সিংহ, স্থির যদি না থাকিতে পারো চলে যাও অন্যথায়। বুঝেছ, বুঝেছ নক্ষত্র রায়, দেবীর আদেশ, রাজ রক্ত চাই শ্রাবণের শেষ রাত্রে। তোমরা রয়েছ দুই রাজভ্রাতা, জ্যেষ্ঠ যদি অব্যাহতি পায়, তোমার শোনিত আছে তৃষিত হয়েছে যবে মহাকালী, তখন সময় আর নাই বিচারের। সর্বনাশ! হে ঠাকুর, কাজ কি রাজত্বে? রাজরক্ষাক রাজদেহে, আমি যাহা আছি সেই ভালো। মুক্তি নাই, মুক্তি নাই কিছুতেই। রাজরক্ত, রাজরক্ত আনিতেই হবে। বলে দাও হে ঠাকুর, কি করিতে হবে? প্রস্তুত হইয়া থাকো, প্রস্তুত হইয়া থাকো। যখন যা বলি অবিলম্বে করিবে সাধন। কার্যসিদ্ধ যতদিন নাই হয়, বন্ধ রাখো মুখ। এখন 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 বিদায় হও। এ কি শুনিলাম? দয়া মহিমা তো, এ কি কথা? তোর আজ্ঞা, ভাই দিয়ে ভাতৃহত্যা? হে হে বিশ্বের জননী! গুরুদেব, হেন আজ্ঞা মাতৃ আজ্ঞা বলে করিলে প্রচার। বন্ধ হোক বলিদান তবে। হোক বন্ধ? না না গুরুদেব, তুমি জানো ভালো মন্দ, সরল ভক্তের বিধি শাস্ত্রবিধি নহে। আপন আলোকে আঁখি দেখিতে না পায়, আলোক আকাশ হতে আসে। প্রভু ক্ষমা করো, ক্ষমা করো দাসে, ক্ষমা করো স্পর্ধা মূঢ়তার, ক্ষমা করো নিতান্ত বেদনা বসে উদ্ভ্রান্ত প্রলাপ। বলো প্রভু, সত্যই কি রাজ রক্ত চান মহাদেবী? হায় বৎস হায়, অবশেষে অবিশ্বাস মোর প্রতি। অবিশ্বাস কভু নহে। তোমারে ছাড়িলে বিশ্বাস আমার দাঁড়াবে কোথায়? বাসুকীর শিরশ্চ্যুত বসুধার মতো শূন্য হতে শূন্যে পাবে লোক। রাজ রক্ত চাই তবে মহামায়া, সে রক্ত আনিব আমি, দিব না ঘটিতে ভাতৃহত্যা। দেবতার আজ্ঞা পাপ নহে, পুণ্য তবে, আমি সে করি বর্জন। সত্য করে বলি, সত্য করে বলি বৎস, তোরে আমি ভালোবাসি প্রাণের অধিক।
পালিয়াছি শিশুকাল হতে তোরে মায়ের অধিক স্নেহে, তোরে আমি নারিব হারাতে। মোর স্নেহে ঘটিতে দেব না পাপ, অভিশাপ আনিব না এ স্নেহের পরে। ভালো ভালো, সে কথা হইবে পরে, কল্ল হবে স্থির। এতদিনে আজ বুঝি জাগিয়াছ দেবী? ওই ওই রোষ অহংকার অভিশাপ ফাঁকি নগরের পর দিয়া ধেয়ে চলিয়াছে তিমির রূপিণী। ওই বুঝি তোর প্রলয় সঙ্গিনীগণ দারুণ ক্ষুদায় প্রাণপণে নাড়া দেয় বিশ্ব মহাতরু। আজ আজ মিটাবো তোর দীর্ঘ উপবাস। ভক্তের সংশয় ফেলি, এতদিন ছিলি কোথা দেবী? তোর খর্গ তুই না তুলিলে আমরা কি পারি? আজ আজ কি আনন্দ তোর চণ্ডী মূর্তি দেখে। সাহসে ভরেছে চিত্ত, সংশয়ে গিয়েছে অতমান, নত শির উঠেছে নতুন তেজে। ওই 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 পদধ্বনি শোনা যায়, ওই আসে তোর পূজা। জয় মহাদেবী। জয় সিংহ, জয় সিংহ। তুই আমায় বেঁধে জয় সিংহে যাস তুই? আরে সর্বনাশী মহাপাত্র তিনি। একে একে অকাল অকাল ব্যাঘাত। জয় সিংহ যদি নাই আসে, কবু নাই, কবু নাই, কবু নাই, সত্যভঙ্গ কবু নাই হবে তার। জয় মহাকালী, সিদ্ধিদাত্রী, জয় ভয়ঙ্করী। যদি যদি বাধা পায়, যদি ধরা পড়ে শেষে, যদি যদি প্রাণ যায় তার প্রহরীর হাতে। জয় মা, জয় মা ভয়া, জয় ভক্তের সহায়, জয় মা জাগ্রত দেবী, জয় সর্বজয়া। ভক্ত বৎসলার যেন দুর্নাম না রটে সংসারে, শত্রুপক্ষ নাহি হাসে যেন নিঃসঙ্গ কৌতুকে। মাতৃ অহংকার যদি চূর্ণ হয় সন্তানের, মা বলিয়া তবে কেহ ডাকিবে না তোরে। ওই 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 পদার্থনী জয় সিংহ বটে, জয় নিবন্ধ মালিনী, পাষণ্ড দলনী, মহাশক্তি। জয় সিংহ, জয় সিংহ। রাজরক্ত, রাজরক্ত কই? আছে আছে, ছাড়ো বলে নিজে আমি করি নিবেদন। নচে আছো গোমা মুখ পানে, কেন চে আছো গোমা? এরা চাহে না তোমার, চাহে না রে আপন মায়ের নাহি জানে। এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কহে শুধু কত কি মানে। জ্ঞান চেয়ে আছো গোমা। মা, মা গো, রাজ রক্ত চাইতো, রাজ রক্ত। দয়াময়ী জগৎ পালিনী মাতা, নহিলে কিছুতে তোর মিটিবে না তৃষা। আমি রাজপুত, পূর্ব পিতামহ ছিল রাজা, এখনো রাজত্ব করে মোর মাতামহ বংশ। রাজ রক্ত আছে দেহে, এই রক্ত দিব আমি, এই যেন শেষ রক্ত হয় মাতা। এই রক্তে মিটে যেন অনন্ত পিপাসা তোর, রক্ত তৃষা তোরা। জয় সিংহ।
জয় সিংহ, জয় সিংহ, জয় সিংহ। এ কি সর্বনাশ করিলি রে জয় সিংহ, এ কি সর্বনাশ করলি রে। ওরে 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 জয় সিংহ, অকৃতজ্ঞ গুরুত্রহীন পিতৃবর্মঘাতী স্বেচ্ছাচারী। জয় সিংহ, জয় সিংহ, কলিস কোটি। ওরে ওরে জয় সিংহ, মোর মোর একমাত্র প্রাণাধিক জীবন মন্থন করা ধর। জয় সিংহ, বৎস বৎস মোর, একুরু বৎস, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। তোরে ছাড়া আর আর কিছু তাই চাই। অহংকার, অভিমান, দেবতা, ব্রাহ্মণ, সব চা, সব চা। তুই আয়, তুই আয়। পাগল করিবে মোরে। জয় সিংহ কোথা? জয় সিংহ, জয় সিংহ। আয় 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 বাবা, তোমায় আয় আয়। ডাক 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 তো সুধা কণ্ঠে, ডাক ডাক ব্যাঘ্র স্বরে, ডাক ডাক প্রাণপণে, ডাক ডাক জয় সিংহে, ডাক ডাক জয় সিংহে। তুই তুই তারে নিয়ে যা মা, তুই তারে নিয়ে যা পোড়ার কাছে। আমি আমি নাহি চাই, আমি নাহি চাই। ফিরে দে, ফিরে দে, ফিরে দে, ফিরে দে। গেছে নিশিত সমীরে গেছে ধীরে ধীরে এসে তুমি যে দেখো দেখো কি করে দাঁড়ায় আছে জড় পাষাণের স্তূপ, মূঢ় নির্বোধের মতো, মুখ পঙ্গু, অন্ধ বধির। তোরই কাছে সমস্ত ব্যথিত বিশ্ব কাঁদিয়া মরিছে। পাষাণ চরণে তোর মহৎ হৃদয় আপনারে ভাঙিছে আছড়ি। কোন দানবের এই ক্রূর পরিহাস জগতের মাঝখানে রয়েছে বসিয়া। মা বলিয়া ডাকে যত জীব, হাসে তত ঘোরতর অট্টহাস্যে নির্দয় পিতৃপ। দে ফিরায়, দে ফিরায় জয় সিংহ মোর, দে ফিরায়, দে ফিরায় রাক্ষসী পিশাচী।
কার কাছে কার কাছে কাঁদিতেছি? তবে তবে দূর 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 করে দাও হৃদয় দমনী পাষাণী রে, লঘু হোক জগতের বক্ষ, যা। জয় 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 মহাদেবীর জয়। এ কি দেবী কই? দেবী নাই। ফিরাও দেবীরে গুরুদেব, এনে দাও তারে, রোজ শান্তি করিব তাহার। আনিয়াছি মার পূজা, রাজ্য পতি সব ছেড়ে পালিয়াছে, শুধু প্রতিজ্ঞা আমার। দয়া করো, দয়া করে দেবীরে ফিরাইয়া আনো শুধু। আজি এই এক রাত্রি তরে কোথা দেবী? কোথাও সে নাই, ঊর্ধ্বে নাই, নিম্নে নাই, কোথাও সে নাই, কোথাও সে ছিল না কখনো। প্রভু, এইখানে ছিল নাকি দেবী? দেবী বলো তারে, দেবী এ সংসারে কোথাও থাকিত দেবী, তবে সেই পিশাচিরে দেবী বলা সহ্য কি করিত দেবী? মহত্ব কি তবে ফেলিত নিষ্ফল রক্ত হৃদয় বিতারি মূঢ় পাষাণের পদে? দেবী দেবী বলো তারে। পুণ্য রক্ত পান করে সে মহারাক্ষসী ফেটে মরে গেছে। গুরুদেব, বোধেও না মরে, সত্য করে বলো আরবার, দেবী নাই? নাই দেবী নাই? নাই, দেবী নাই? তবে তবে কে রয়েছে গুরুদেব? কেহ নাই, কিচ্ছু নাই। নিয়ে যা, নিয়ে যা পূজা, ফিরে যা, ফিরে যা। বল শীঘ্র কোন পথে গেছে মহারাজ? পিতা, জননী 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 আমার পিতা, পিতা। এ তো নয় ভৎসনার নাম, পিতা। জননী, এ পুত্র ঘাতিরে পিতা বলেছে জন ডাকিত, সেই সেই রেখে গেছে ওই সুধা মাখা নাম তোর কণ্ঠে। এইটুকু এইটুকু দয়া করে গেছে। ডাক ডাক আরবার। পিতা, এসো এসো, এই মন্দির ছেড়ে যাই মোরা। দেবী কই? দেবী নাই। এ কি রক্তধারা? এই শেষ পুণ্য রক্ত এ পাপ মন্দিরে জয় সিংহ, জয় সিংহ নিভাইছে নিজ রক্ত দিয়ে, হিংসার রক্ত শিখা। ধন্য ধন্য জয় সিংহ, ধন্য। এ পূজার পুষ্পাঞ্জলি সপিনু তোমারে।
একটাই ছোট্ট অনুরোধ, 1 মিনিট নেব। আমি শুধু আমাদের ডিরেক্টর মাননীয় শ্রী সুকমল ঘোষ মহাশয়কে একবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে দেবাঙ্গনাকেও একটু মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, যে আমাদের সাথে এতক্ষণ মিউজিক অ্যারেঞ্জমেন্টে ছিল। শুরুতে বলেছিলাম প্রতিকূল আবহাওয়া, অনুকূল নয়। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের নাটক দেখলেন, এবং এর আগের যে প্রোগ্রামটা ছিল চিত্রাঙ্গদা, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা ভালো করার প্রচেষ্টা করেছি, এইটুকুই বলতে পারি। আগামী দিনেও আপনাদের শুভেচ্ছা, সাহচর্য এবং সহানুভূতি আমরা আশা রাখি। ধন্যবাদ। একদম শেষ পর্যায়ে পৌঁছেছি। নিউটাউন নাট্যপ্রেমের প্রেসিডেন্ট মাননীয় শ্রী শঙ্কর কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়কে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সমাপ্তি ভাষণের জন্য। আমি প্রথমেই আমাদের নাট্যপ্রেমী তরফ থেকে আপনাদেরকে সর্বাগ্রে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। সুকমলবাবু বারবার বলেছিলেন এই প্রতিকূল আবহাওয়া নিয়ে, তো এই আবহাওয়াকে উপেক্ষা করে আপনারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের এই সম্পূর্ণ অনুষ্ঠান দেখলেন, সেই জন্য আপনাদের কাছে আমরা সত্যি কৃতজ্ঞ। আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে আশা করি, নাহলে এতক্ষণ বসে থাকতেন না। আর আমি আমার গ্রুপের তরফ থেকে আমার যারা কলাকুশলী, যারা আমার গ্রুপ মেম্বার আছে, প্রত্যেককে জানাই সত্যি একটা মনোমুগ্ধ করা অনুষ্ঠান আপনাদের দিতে পেরেছি বলেই আপনারা হয়তো এতক্ষণ বসেছিলেন। আর একবার সবাইকে অভিনন্দন, শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।